আজ একটা আনবক্সিং করব স্মার্ট ওয়াচ, তো সেটা নিয়েই এই ভিডিওটা পুরোটা থাকছে। নয়েসফিট ক্রু যে স্মার্ট ওয়াচটা বেরিয়েছে সেই স্মার্ট ওয়াচটাই অনলাইন অর্ডার করা হয়েছিল, তো সেটাই চলে এসছে। তো স্মার্ট ওয়াচটা কীরকম কী সবটাই এই ভিডিওতে থাকছে। তার আগে চটপট বক্সটা ওপেন করি। 2000 টাকার মধ্যে তোমরা যদি কোনো স্মার্ট ওয়াচ কিনতে চাও, তো আমি বলবো নয়েজের এই স্মার্ট ওয়াচটা লঞ্চ হয়েছে নতুন, তো এটা কেনো। এটা খুব সুন্দর, একটা নর্মাল রেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। রেগুলার চার্জের জন্য এখানে দেখতেই পাচ্ছ একটা ম্যাগনেটিক চার্জার দিয়েছে, তো এখানে চার্জের দেওয়ার আর এগুলো হচ্ছে কিছু কার্ড দিয়েছে। এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড আর তার সাথে একটা ওয়েলকাম কার্ড এটা, আর এই নয়েজের কিছু স্টিকার দেওয়া একটা কার্ড দিয়েছে। এটা 1.38 ইঞ্চি ডিসপ্লে, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে ব্লুটুথ কলিং। ওয়াচ যদি চার্জ দেওয়ার হয় তো এইটা দিয়ে চার্জ দেবে। তো এই হচ্ছে আজকের এই স্মার্ট ওয়াচ। তো এটা দেখতে পাচ্ছ যে এর যে বেল্টটা আছে, ওয়াচের যে বেল্টগুলো সেগুলো হচ্ছে রাবার বেল্ট, আর ব্লু কালারের নেওয়া হয়েছে এই ওয়াচটা। তো কালারটা বেশ ভালো লাগছে। কভারটা ওপেন করি, তারপর এটা ওপেন করে দেখাচ্ছি ওয়াচটা। এটা অন করি। ওয়াচের পিছনে যে দেখতেই পাবে তোমরা যে প্লাস্টিক মেটেরিয়ালটা আছে সেটা বেশ ভালো, আর চার্জিং পয়েন্টও দেখতে পাবে তোমরা। আর এতে আছে সেন্সার পেছনেই, আর এর যে ওয়াচের যে স্ট্রাপটা সেই স্ট্রিপটা হচ্ছে 22 ইঞ্চ মতন, বেশ ভালো। যেটা এই হয়ে গেল আমাদের স্মার্ট ওয়াচ ওপেন। ওয়াচটার বিল্ড কোয়ালিটি বেশ ভালো। আর আরেকটা কথা বলে দিই, ইনডোরে কিন্তু এর ব্রাইটনেসটা খুব ভালো লাগবে, ব্রাইট লাগবে, আর আউটডোরে কিন্তু এর ব্রাইটনেসটা একটু কম লাগবে। ওয়াচটায় তোমার ব্রাইটনেস সেটিংস আছে, ব্রাইটনেস কমা বাড়া করতে পারো, সাইলেন্ট করতে পারো, ভাইব্রেট করতে পারো। তারপর এখানে হার্ট রেট মনিটরিং দেখতে পাচ্ছ, ব্লাড, তারপরে ব্লাড রেট মনিটরিং আছে, প্লাস অনেক কিছুই দেখতে পাচ্ছ। এই স্ক্রিনটার ওপরে সামনের হোম পেজে তোমরা একটু জাস্ট ক্লিক করে হোল্ড করে রাখবে, তাহলে এর যে ওয়াচ পেজেস আছে সেগুলো চেঞ্জ হবে, তো সেগুলো তোমরা চুজ করে ইউজ করতে পারো। আর এখানে হ্যাঁ, যেটা মেন পার্ট হার্ট রেট মনিটরিং, যেটা দেখতে পাচ্ছ, এটা দেখছো, দেখো ব্লাড অক্সিজেন মনিটরিং। ওয়াচের সাইডে দুটো বাটন আছে। ফার্স্ট বাটনটা যেটা সেটা মেনু, ওয়াচের মেনু পেজটা বেরায়, আর সেকেন্ড বাটনটা যেটা সেটা ওয়ার্কআউট যে মোডগুলো সেইগুলো অন হয়, সেই মেনুগুলো অন হয়ে যায়। তো সেটা তোমরা একটু দেখো। আর এই হচ্ছে চার্জ দিচ্ছি আমি, এখন ফুল চার্জ করবো। এই হচ্ছে চার্জিং পয়েন্টটা আমি খুঁজে দিয়েছি চার্জ। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।